আপনি কি জানেন সূর্য চিৎকারের মতো আওয়াজ করে? যারা জন্মগতভাবে বধির বা যারা পরবর্তী জীবনে শ্রবণ শক্তি অর্জন করেছেন তারা প্রায়শই রিপোর্ট করে যে সূর্য চিৎকারের মতো শব্দ করে, কিন্তু আপনি যদি শান্তিপূর্ণ সূর্যোদয়ের সময় আপনার চোখ বন্ধ করেন তবে আপনি কিছুই শুনতে পাবেন না, কারণ স্থানটি সম্পূর্ণ ফাঁকা এবং এই ফাঁকা স্থান দিয়ে আশপাশের শব্দ সহজে চলাচল করতে পারে, তাই আপনি শুনতে পারবেন না। পদার্থবিজ্ঞানীরা সূর্যের পৃষ্ঠে ধ্বনিগত চাপের তরঙ্গ রেকর্ড করেছেন এবং বলেছেন যে এটি শব্দ করে, আর এটি এত জোরে শব্দ করে যে মহাকাশ যদি সম্পূর্ণ ফাঁকা থাকতো তবে এটি পৃথিবীতে পৌঁছানোর সময় একটি ঘাসকাটা যন্ত্রের মতো শোনা যেত। এটির ফ্রিকোয়েন্সি অনেক কম, তবে এটি রেকর্ডিং এর গতি বাড়িয়েছে এর শব্দ শোনার জন্য, আর এর ন্যাচারাল শব্দ যদি শুনতে চান তাহলে আপনাকে 13 বছর সম্পূর্ণ অন্ধকারে থাকতে হবে।